বাংলাদেশের চাঁদপুর জেলাধীন হাইমচর উপজেলা। মেঘনা নদীর উপকূলীবর্তী একটি গ্রাম হচ্ছে চরভৈরবী। এখানে একসময় শখের নেশা থেকে ১.৫ কোটি টাকা ব্যয়ে নদীর পাড়ায় বিশাল হাঁস মুরগির খামার গড়ে তুলেছেন জাহাঙ্গীর নামক একজন কৃষক পরিবারের সন্তান। ২০১৭ সালের জানুয়ারি মাসে গড়ে তোলা জাহাঙ্গীরের এই খামারে বর্তমানে ৩ প্রজাতির ৪,৫০০ মুরগি রয়েছে। প্রায় ৩ একর জায়গার উপর গড়ে তোলা তার এই মুরগির খামারটি দেখতে অত্যন্ত দৃষ্টিনন্দন। একসময় শখের বশে বাড়িতে ৭-৮টি হাঁস মুরগি পালন করতেন এই খামারি। বর্তমানে শখ থেকে স্বপ্ন আর স্বপ্ন থেকে স্বাবলম্বী হয়ে মাসে আয় করছেন ২ লক্ষ টাকা। অদম্য ইচ্ছা আর সাহস দুই মিলিয়ে জাহাঙ্গীর এখন তার এলাকায় কোটিপতি। শখ থেকে কোটি টাকার স্বপ্ন বুনেছেন এই খামারের মূল উদ্যোক্তা। আমরা কথা বলছি খামারের এই উদ্যোক্তার সাথে। আপনার নাম কি? নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। জাহাঙ্গীর, এই যে আপনি খামারটা গড়েছেন, এটা কতদিন যাবত থেকে আপনি এই খামারটা গড়ে তুলেছেন? এই খামারটা শুরু করছি আমি ২০১৭ সালের পহেলা জানুয়ারি। পহেলা জানুয়ারি থেকে আমি প্রথমত হাঁস নিয়ে কাজ করছিলাম। তো বিগত ৩ বছর হাঁস নিয়ে কাজ করছি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালোই চাইছিল। ২০২০ সালের যে বড় একটা বন্যা হয়েছে, বন্যাতে আমাদের বিশাল আকারের একটা ক্ষয়ক্ষতি হয়ে গেছে। ক্ষয়ক্ষতি হওয়ার পরে খামারটা আমাদের অন্য জায়গায় ছিল, সেখান থেকে আমরা ট্রান্সফার করে এখানে সেটিং করছি। এখানে সেটিং করে হাঁসের পাশাপাশি আমরা মুরগি নিয়েও কাজ করতেছি। আমাদের গরু আছে, মাছ আছে, হ্যাঁ, সব কিছু মিলিয়ে কৃষিখাতে আমরা চাচ্ছি যে বিভিন্ন আইটেম নিয়ে দেশের জন্য কিছু করার চেষ্টা করতেছি। নিজেও স্বাবলম্বী হলেন। আচ্ছা, এই যে আপনি মুরগি খামারটা করেছেন, বর্তমানে এখানে কতগুলি মুরগি আছে আপনার এখানে? এখানে আমার মেল আছে ৪,০০০ আর ফিমেল আছে প্রায় ৫০০-র মতো। টোটালি কত হাজার? ৪,৫০০ মুরগি আছে টোটাল আপনার এখানে বর্তমানে ৪,৫০০ মুরগি আছে। এগুলি বাজারজাত করেন কোথায়? এগুলি মূলত আমার বাজারজাত করানোর জন্য না, বাজারজাত করানোর জন্য যে বেচটা ছিল ওটা আমরা বাজারজাত করে ফেলেছি। এটা হচ্ছে আমাদের খামারের এই প্যারেন্টসের জন্য। আমরা এখান থেকে ডিম উৎপাদন করব, ডিম থেকে বাচ্চা উৎপাদন করব, বাচ্চা উৎপাদন করে আমরা বিভিন্ন জায়গায় বাচ্চারা সেল করব এবং কি নিজের খামারও লালন পালন করব। ১.৫ কোটি টাকা ব্যয় করে নিজেদের খরিদকৃত জমির উপরই গড়ে তোলেন তার এই বিশাল খামারের সাম্রাজ্য। জাহাঙ্গীরের এই মুরগির খামারে প্রতিদিন ৭ জন লোক কাজ করে নিজেরাও খুঁজে নিয়েছেন কর্মসংস্থানের ঠিকানা। এক পাশে মুরগির খামার, অন্য পাশে পুকুরে করছেন মাছের চাষ, আর সেখানে তিনি হাঁসও পালন করছেন।